आफ्टरनून ভিউয়ার্স, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল মাম্মা বেবিস ব্লগ। তোমাদের সকলকে অনেক ওয়েলকাম জানাই আমার নতুন ব্লগে। আজকে হচ্ছে 25 ডিসেম্বর, আর তোমাদের সকলকে জানাই মেরি ক্রিসমাস। সবাই ক্রিসমাসটা খুব এনজয় করো। আর তোমরা এই ব্লগটা ক্রিসমাসের দিন দেখতে পাবে না, তার পরের দিন দেখতে পাবে। তো যাই হোক, কিন্তু আজকেই তো ক্রিসমাস, তোমাদেরকে উইশ করে দিলাম। তো যাই হোক, তোমরা কে কেমন মজা করছো আমাদের কিন্তু জানাবে। আর আমরা মা বেটু দেখো ঘরে বসেই রয়েছি, সকাল থেকে আজকে তেমন কিচ্ছু করিনি, তাই তোমাদের সঙ্গে শেয়ার করারও কিছু ছিল না। তোমাদের এই বোরিং ব্লগ দেখতে একদম ভালো লাগতো না, দ্যাটস ওয়াই আমি বিকাল থেকে একটু কিছু ভেবেছি করব। তো রান্না বান্না টুকটাক, বুঝতে পেরেছো? তো তাই ভাবলাম তোমাদের সঙ্গে ব্লগটা শেয়ার করি। তো চলো আর বক বক না করে আজকে ব্লগটা স্টার্ট করছি। আই হোপ যে তোমাদের ব্লগটা দেখতে খুব খুব ভালো লাগবে। তো চলো ব্লগটা স্টার্ট করি। তোমরা কি একটা জিনিস নোটিস করেছো? এই দেখো আমার টাগলু বুড়োকে দেখো। আমার সোনা শুক্রবার দিনকে টাগলু হয়েছে, জানো তো? এই দেখো। এ মা, তোমার চুল কই সোনা? তোমার চুল কই? দা ও প্রথম প্রথম তো খুব, এখন একটু ইউজ টু হয়ে গেছে, 2 দিন হতে গেছে, মানে হয়ে গেছে। কিন্তু যেদিনকে ও টাকলু হলো সেদিনকে তো জানো না, 14 বার করে মাথায় হাত দিচ্ছে, বারবার করে মাথায় এরকম এরকম করে দেখছে যে কোথায় গেল চুলগুলো। বাচ্চা সেই দিনকে ছোট্ট একটু গ্লিমস নিয়েছি ওকে যখন নেড়ু করতে গেছিলাম। স্যালনে গিয়ে কি করেছে, ও কিচ্ছু করেনি, দুষ্টুমি তো একদমই করেনি, খুব মানে শান্ত, মানে কোয়াইট অ্যান্ড কাম হয়ে বসেছিল। তো চলো তোমরা আগে সেটা দেখে নাও। শোনো, স্যান্টা তোমাকে কি দিয়েছে শোনা? ওতে কে দিয়েছে? ওতে কে দিয়েছে? দেখো মিঠানের এই যে হচ্ছে ক্রিসমাস গিফট। কে দিয়েছে? কে দিয়েছে? মা মা এই যে এই একটা দিয়েছে স্যান্টা, যা একটা চোখ দেখো। হ্যাঁ, এই দেখো একটা চোখ উঠে গেছে এক রাতের মধ্যে। এই একটা গিফট, এটা দিয়েছে, এটা আমি দিয়েছি মিঠানকে, এটা দিয়েছে মিঠানের বাবাই, আর এটা দিয়েছে মিঠানের একটা আঙ্কেল, আর এটাও দিয়েছে মিঠানের বাবাই। এই যে ছোট্ট একটা স্যান্টা পুরো, দেখতে পাচ্ছ? আর হচ্ছে একটা স্যান্টা টুপি হয়েছিল, টুপিটা কোথায় রেখে দিয়েছে ভুলে গেছে, ওটা ওর মানি দিয়েছিল। ও নিচে রয়েছে টুপিটা। তো এই হচ্ছে মিঠানের অল ওভার গিফটস। এটার আবার একটা ফান্ডা আছে, গাড়িটা দেখো, দেখতে পাচ্ছ? যেই ধাক্কা খাচ্ছে এটা ওপেন হয়ে যাচ্ছে মুখটা। এই আর এই গাড়িটার একটা সুন্দর, দাঁড়া বাবা দাঁড়া, এটা দেখা, সর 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 সর। এটা দেখো, যেই আসছে একা একা এরকম ভলভ হচ্ছে। তো এই হচ্ছে মিঠানের গিফট। তো দেখো,
এই কেকটা বোন বানিয়েছে, বোন বাড়িতে এই ফ্রুট কেকটা বানিয়েছে, জাস্ট অসাধারণ হয়েছে খেতে। আর কেকটা না একটা ছবি তুলতেও ভুলে গেছি প্রথমে তোমাদের সঙ্গে শেয়ার করা উচিত ছিল, কিন্তু এত টেস্টি হয়েছে। সকালবেলা এটা দিয়ে আমরা আজকে ব্রেকফাস্ট সেরেছি। আর তেমন কিছু দিচ্ছি খাবা না, আর ওকে আগে শান্ত করি। কেমন শোনা বা না এটা না। তো বোন বানিয়েছে, বাড়ির জন্য একটা বানিয়েছে আর আমার জন্য একটা বানিয়েছে। খেতে জাস্ট ওয়াও হয়েছে, ওয়াও, অসাধারণ হয়েছে খেতে। তো আমি এখন চলে এসেছি রান্নার প্রিপারেশন নিয়ে, মানে আজকে একটা স্পেশাল ডিনার বানাবো তোমাদেরকে। তো বললামই যে সকালে সেরকম একটা কিছু বানাইনি, সেরকম কিছুই বানাইনি, জাস্ট নর্মাল একটু ডাল করেছিলাম, ঘন ঘন করে মসুর ডাল আর অমলেট, বাস এটুকুই আজকে ছিল সকালের খাবার। তাই ভাবলাম রাত্রিবেলাটা যদি 25th কিছু না স্পেশাল বানাই, বর কিন্তু খুব রেগে যাবে। তো তার জন্য আজকে স্পেশাল হচ্ছে চিলি চিকেন। আর গেস করো তো কি, আমি বলছি আমি কোনোদিনও এই কম্বিনেশানটা ট্রাই করিনি, কিন্তু এটা নাকি খুব মানে দারুণ একটা কম্বিনেশান। আমার বোন তো খুবই পছন্দ করে এটা, প্লাস মিঠানের বাবাইও খুব ফেভারিট একটা ডিশ। চিলি চিকেন উইথ কি এটা, গ্রেভি চিলি চিকেন না ড্রাই চিলি চিকেন উইথ এগ চিকেন চাউমিন। তো চলো আজকে আমি ফার্স্ট টাইম বানাতে যাচ্ছি এই কম্বিনেশানটা, কেমন হয় তোমরাও দেখতে পারবে। তো কেমন হয় অবশ্যই তোমাদেরকে রিভিউ দেবো, আমি ওর বাবাকে দিয়ে দেখাবো। তো চলো আমি কীভাবে করছি তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, চলো। তো দেখো আমার এখানে মাংসটাকে আমি প্রথমে ম্যারিনেট করব, তার জন্য মাংসটাকে রেখে দিয়েছি এখানে, ফ্রিজ থেকে একটু আগেই বার করে রেখেছি। তো তারপরে নিয়েছি চিলি চিকেনের জন্য এই যে ক্যাপসিকাম, যেরকমভাবে কাটি কিউব কিউব করে ক্যাপসিকাম, পেঁয়াজ এগুলো কেটে নিয়েছি আমি। আর এখানে নুডলসের জন্য আমি পেঁয়াজ আর এই ক্যাপসিকাম ভালো করে কেটে নিয়েছি, একদম সরু সরু করে। মানে আমি না খুব ভালো একটা সবজি কাটতে পারি না, তো যতটা আমি পেরেছি এই যে কেটেছি। আর এখানে পেঁয়াজ পাতা, এটা পেঁয়াজ পাতা, এটা রসুন পাতা। আর এখানে রয়েছে হচ্ছে রসুন ছোটো ছোটো করে কাটা, আর কর্নফ্লাওয়ার, গোলমরিচ, আর এখানে 4 রকমের সস। তো এখন এটাকে ম্যারিনেট করব, তো চলো তোমরা দেখতে থাকো। তো এখানে সব ইনগ্রেডিয়েন্টস দিয়ে দিয়েছি, এবার এটাকে ভালো করে মিক্স করব। ব্যাস মিক্স করে, হ্যাঁ নেবে দাও। এবার এটাকে মিক্স করে আমি জাস্ট 15 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো, তারপরে প্রিপারেশান স্টার্ট করব। ও একটা ডিম দিয়েছি তোমাদের বলতে ভুলে গেছি। তো ডান, তো চলো 15 মিনিট পরে দেখা হচ্ছে। তো দেখো হাফ অ্যান আওয়ার হয়ে গেছে। তো এখন আমি পকোড়াগুলোকে একটু ভেজে নিচ্ছি। এদিকে তেল গরম বসিয়ে দিয়েছি, আমি এক এক করে পকোড়াগুলোকে ছেড়ে দেবো। তো দেখো আমার পকোড়াগুলো সব ভাজা হয়ে গেছে। এখানে 500 গ্রাম নিয়েছি আমি মাংস। তো এবারে আমি যা তেল আছে আমার এতেই মোটামুটি হয়ে যাবে। তো এবার আমি প্রসেসটা স্টার্ট করছি। প্রথমে আমি এই যে রসুন কুচিগুলো এগুলো সব অ্যাড করে দেবো। এরপরে দিয়ে দেবো ক্যাপসিকাম আর পেঁয়াজটা একসঙ্গে দিয়ে দিচ্ছি। এগুলো একটু ভালো করে ভাজা হবে। তো ক্যাপসিকাম আর পেঁয়াজটা একটুখানি ভাজা ভাজা হয়ে এসছে। তারপরে আমি ওই যে অল্প একটু পেস্ট বাকি ছিল, পেস্টটা একটু দিয়ে দিয়েছি, মানে পেঁয়াজ, আদা, রসুন। আদাটা খুবই সামান্য পরিমাণে, রসুন আর পেঁয়াজটা একটু বেশি, আর 2টো কাঁচা লঙ্কা দিয়েছি। এই দিয়ে এটাকে একটু কষিয়ে নেবো হালকা।
তো আমার মশলা কষানো কমপ্লিট, দেখো তেলও ছেড়ে দিয়েছে পাশ থেকে। আর এখানে না আমি একটা সব এই যে টমেটো চিলি, এটা হচ্ছে গ্রিন চিলি, রেড চিলি নেই আমার কাছে, আর সোয়া আর ভিনিগার সব আমি এখানে একসাথে নিয়ে নিয়েছি। তো এটা আমি দিয়ে দেবো সব সসগুলো। তো আমার সস দিয়ে এই টাইপের দেখতে হয়েছে। এবার আমি দিয়ে দেবো চিকেনগুলো। আমি না খুব একটা এটাকে গ্রেভি গ্রেভি বানাবো না, একটু ড্রাই বানাবো। ভালো করে একটু টস করে নিই, এরকম টস আমি করতে পারি না, যাই হোক একটু মিক্স করে নিই। এখানে এবার আমি খুব সামান্য পরিমাণে একটু জল অ্যাড করবো, খুব সামান্য। তো আমি এখানে একটু কর্নফ্লাওয়ার গুলে নিয়েছি, গ্রেভিটা জাস্ট একটু থিক হওয়ার জন্য কর্নফ্লাওয়ারটা অ্যাড করছি। এর মধ্যে একটুখানি পেঁয়াজ পাতা আর রসুন পাতা একটু স্প্রিঙ্কল করে দেবো। তো আমার চিলি চিকেন কিন্তু একেবারে ডান। জাস্ট ওয়াও হয়েছে, আমি একটু টেস্ট করলাম, দারুণ হয়েছে খেতে। তো এখন করব চাউমিন, চলো। দেখো আমি এখন চাউমিনের প্রিপারেশন স্টার্ট করে দিয়েছি। চাউমিনটা সেদ্ধ করে আমি জল ঝরাতে রেখে দিয়েছি। আর এখানে চিকেনটাকে আমি ভালো করে শ্রেডেড করে নিয়েছি, শ্রেডেড চিকেন রেখেছি। আর রেখেছি হচ্ছে আমি এখানে 3টে এগ স্ক্র্যাম্বল করে রেখেছি। আর এখানে তো পেঁয়াজ পাতা রসুন পাতা রয়েছে। আর এখানে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ আর ক্যাপসিকাম। এটা একটু ভাজা ভাজা হলে আমি চাউমিনটা অ্যাড করবো এর মধ্যে। তো দেখো আমি চাউমিনটা দিয়ে দিয়েছি। আর চাউমিনের মধ্যে দিয়েছি হচ্ছে ভিনিগার, সোয়া সস আর যে চিকেন আর এগটা ছিল সেটা। এবার এটাকে ভালো করে মিক্স করব। তো আমি ভালো করে মিক্স করে নিয়েছি। এবারে এর মধ্যে অ্যাড করব আমি গোলমরিচ, একটু বেশিই পড়ে গেল, যে গোলমরিচের ঝালটা খেতে অসুবিধা হয় না। ও নুন অ্যাড, তো আমি কিন্তু খুব সামান্য পরিমাণে নুন অ্যাড করব, খুব একটা নুন অ্যাড করবো না আমি। তো আমার মিক্স করা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো পেঁয়াজ পাতা আর রসুন পাতা। তো দেখো আমার চাউমিন কিন্তু একেবারে রেডি। ক্রিসমাস আজকে সেই গেছে সকালবেলা 11টার সময় কাজে গেছে, এই যে এসছে এখন কটা বাজে, 11:15। এই হচ্ছে আমাদের আজকে ক্রিসমাস সেলিব্রেশন, বুঝেছো? তোমার কোনো বক্তব্য আছে? হ্যাঁ, তোমার ফ্যামিলি আছে তুমি জানো, তোমার একটা ছোট বাচ্চা আছে তুমি জানো। বক্তব্য নেই, কর্মই ধর্ম। কর্মই ধর্ম, তোমার কোন বক্তব্য আছে লিটল? এই যে তোমার কোনো বক্তব্য আছে? তোমার বাবা যে তোমাকে আজকে কোথাও নিয়ে যায়নি? টাকলু আমার টাকলু, হ্যাঁ তুমি বলো তোমার বক্তব্যটা কি? তোমার কি কোনো জামা নেই? সবার প্রথম একটাই কথা, তোমার কি কোনো জামা আছে কি নেই? হ্যাঁ, তার জন্য আমি 2 ঘন্টা খেটে রান্না করলাম, কিন্তু খেতে 2 মিনিটে হয়ে যাবে, আর প্রশংসা তো করবেই না। এদিকে তাকাও, এই যে এদিকে ক্যামেরা হচ্ছে, এদিকে তাকাও, বলো। তো এই যে আমরা ডিনার নিয়ে চলে এসেছি, তোমাদের তো দেখালামই। এগ চিকেন চাউমিন উইথ চিলি চিকেন, একটু গ্রেভি হয়ে গেছে, মানে আমি ড্রাই করতে চেয়েছিলাম কিন্তু খুব একটা ড্রাই হয়নি, তাই না? এই যে রিভিউ তো পার্সলে না, পেঁয়াজ আর রসুন পাতা। কেন দিয়েছি, কেমন হয়েছে? আর ওইটা দিয়ে টেস্ট করো একটা। অনেস্টলি বলবে, গ্রেভিটা দেখো ভালো হয়েছে, ভালো হয়েছে। তো চলো, সার্টিফিকেট তো পেয়ে গেলাম। 10-এ কত? 5? কত? 8.5। 8.5 রেস্টুরেন্টের মতো হয়েছে? রেস্টুরেন্টের মতো না, বাড়ির মতো। বাড়ির মতো?
হ্যাঁ আরেকটু অনেক কিছুই ইনগ্রেডিয়েন্টস দেয়, বাড়িতে সম্ভব না। একটুও হয়নি। খুব ভালো হয়েছে বললাম তো। আচ্ছা তো চলো আমিও খেয়ে নিই।